আজকে হাজব্যান্ডের ছুটির দিন, তার উপরে এরকম ঠান্ডা ঠান্ডা একটা মেঘলা ওয়েদার। একটু ঝাল ঝাল ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করছিল। আপাতত সহজ সমাধান ঝালমুড়ির কথা মাথায় এলো। তো এখানে শসা, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, পুদিনা পাতা, একটু লবণ, একটু লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর লেবুর খোসাটাকে আমি এরকম ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। এটা দাঁতে কামড় পড়লে অনেক মজা লাগে। তারপর সরিষার তেল ছাড়া তো ঝালমুড়ি ইনকমপ্লিট। আর সরিষার তেল দিয়ে সব কিছু মাখিয়ে নিলাম। তারপর একটু পেঁয়াজু বেগুনি একটু ভেঙে ভেঙে দিয়েছি। যেহেতু হঠাৎ খেতে ইচ্ছে হয়েছে, এ কারণে এগুলো কিনে আনা হয়েছে। এরপরে দিয়ে দিয়েছি অনেকগুলো চানাচুর। আজকে ছোলা ছিল না, এ কারণে ছোলা ছাড়াই ঝালমুড়িটা করছি। তারপর মুড়ি দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি আর সবাই মিলে খাওয়া দাওয়া। হয়তো এত সুন্দর একটা ওয়েদারের কারণেই ঝালমুড়িটা খেতে খুবই মজা লেগেছে। আপনারাও এরকম ঠান্ডার দিনে ফ্যামিলির সাথে ঝালমুড়ি মাখা এনজয় করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল।